কবিতা, তোমার সাথে হঠাৎ করেই একদিন হয়েছিল দেখা, রাস্তার মাঝে অকারণে। আমি তখন ছিলাম নিজের মনে, নিজ মননে, উদাসীন চিত্তে। প্রথম দেখায় বুঝতেই পারিনি তোমার মহিমা, তাই তো নিতান্তই উদাসীন হয়ে তোমার সাথে সময় কাটালাম, অথচ তোমার পানে সেভাবে চেয়ে দেখলাম না। তারপর কেটে গেল বহুদিন, আজ আমি বুঝি কবিতা তোমার মহিমা। আজ তাই তুমি আমার মননে একান্ত আপন। আজ আর আমি উদাসীন নই, আজ আমি আমার মননে শুধু আমি নই। কবিতা, আজ তুমি আর আমি এক আত্মা। আজ আমার মননে একান্ত আপনে শুধুমাত্র তোমার নির্জন আসা যাওয়া। শুনলেন আমার নিজে লেখা একটি কবিতা। কবিতার নাম হচ্ছে কবিতা তোমার সাথে। কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। কবিতাকে সেভাবে আপন করে নিতে পারিনি, সেভাবে হেঁকে ডেকে সবার সামনে বলে উঠতে পারিনি তুমি আমার, শুধুমাত্র আমার। অথচ কবিতার জন্য বারবার ভেবেছি, চিন্তায় চেতনায় মননে বারবার তাকে নিয়ে থেকেছি। তার জন্য রৌদ্র দিনে হেঁটেছি, মেঘের ছায়ায় সুশীতল হয়েছি, বৃষ্টি ছোঁয়ায় আপ্লুত হয়েছি। তবুও কেন যেন মনে হয় আজও কবিতাকে সেভাবে আপন করতে পারিনি। আজও কবিতা তার সবটুকু নিয়ে আমার কাছে ধরা দেয়নি। কবিতার নাম কবিতা আমার, কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা, নাম শুধু কবিতার জন্য, কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। অনুভূতি জন্ম নিল হঠাৎ করেই, শব্দ সাথে মিশে গেল, কবিতার জন্ম হলো। অনুভূতি দূরে যাচ্ছে ক্রমশ, বিবর্ণতা এসে মনের দখল নিচ্ছে, হতাশায় আক্রান্ত মনন। বাঁচার জন্য কবিতার কাছে আত্মসমর্পণ। কবিতা দূরে থাকেনি, কবিতা দূরে থাকে না। আত্মার আত্মীয়, একমাত্র আপনজন। কবিতার কাছে মননের আত্মসমর্পণ। কবিতা কাছে এলো, কবিতা জন্ম নিল। কবিতা, তুমি ভালো থেকো। কবিতা, তুমি ভালো রেখো। যারা বারবার হেরে যায়, কঠিন বাস্তব যাদের বারবার হারায়, কবিতা, তুমি তাদের পাশে পাশে থেকো। কবিতা, তোমার জন্য তাদের বাঁচিয়ে রেখো। শুনলেন কবিতার নাম শুধু কবিতার জন্য, কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। আজকে কবিতা দিবসের দিনে আমার নিজের লেখা 3টি কবিতাকে উদ্দেশ্য করে লিখেছিলাম কবিতাগুলো। সেই দিনটি আমি আমার নিজের কণ্ঠে পাঠ করে শোনালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।